Hey guys, Assalamualaikum and welcome back to another food challenge video. সো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আজ তো ডাক ডাক হাঁস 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 একটু হাঁসের ডাক দিতে প্যাক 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 আচ্ছা, যাই হোক। প্যাক প্যাক। আর আজকে একটা সবার উদ্দেশ্যে একটা কথা থাকবে, সেটা হচ্ছে আমাদের খাবার দেখে কার কার ক্ষুধা লাগে এখনই কমেন্টস করে ফেলেন। আর আজকের ভিডিওটা নিজ দায়িত্বে দেখবেন, যদি ক্ষুধা লাগে ফ্রেন্ডস ফুড চ্যালেঞ্জ কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ঠিক আছে? নিজ দায়িত্বে দেখতে হবে। আচ্ছা। যদি লোল পরে আর আজকের চ্যালেঞ্জটা আর আজকে কথা শেষ করতে দিন। লোল পড়ে আছে হতো, এই কারণে আমি কথাটা শেষ করতে দিতেছি না। Okay. আর আজকের যে ডাক মানে হাঁসটা সিদ্ধ করতে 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 প্রায় 3 ঘন্টা সিদ্ধ করছে, এটাকে বয়েল করতে। বুঝছো না? হুম। আর আজকে খাবারটা দেখলে অবশ্যই মুখের পানি এই- চলে আসতে পারে। মানে খাবার মুখে দিয়ে আর কথা আসতেছে না, ঠিক আছে? ওকে, জোস জোস আচ্ছা। ভালো হইছে। সো আজকে ধৈর্য সহকারে দেখেন, আর যারা যারা এখন পর্যন্ত খাবার প্লেটে নিয়ে বসে বসে আচ্ছা, এমন কারণ ভিডিও হয় যে দেখতেছেন। আমাদের ভিডিও দেখতে দেখতে আপনি খাবার খাইতেছেন তারপর দেখতেছেন, আবার হলে এমন- হইতে পারে। আবার এমন কিছু হয় কিনা যে ওরে বাপরে। খাবার খেয়ে ফেলছেন, চ্যালেঞ্জটা দেখার পর আবার ক্ষুধা লেগে গেছে। ক্ষুধা তো লাগতে পারে, খায় কিনা ওটা হচ্ছে কোশ্চেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। খাবার দেখলে মানুষের ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। ওকে, আর আজকে অনেক কষ্ট করে রান্না করছি, এরকম আস্ত হাঁস কারি হয় কিনা জানি না। আমার লাইফে আমি খাইনি। আমরা এটা মুরগি খাইছি বিয়েতে রোস্ট বা এমনিতে রোস্ট, এই যে হাঁসের যে রোস্ট, আস্ত হাঁসের রোস্ট, এটা কখনো ট্রাই করি। বংশী মামা কল্লাটা সহ দেওয়া উচিত ছিল তাহলে। দাঁড়া, অনেক অনেক ইয়ে হয়েছে, Soft হয়েছে না? অনেক সফট হয়েছে। Okay. সো আই হোপ আপনারা পুরো ভিডিওটা এনজয় করবেন, চ্যালেঞ্জটা এনজয় করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কি হয়েছে? গিলতেছি খাবার মুখের মধ্যে না। ওকে, তো আত্মহস হইতেছে না, এই কারণে একদম খাবার নিয়ে বসে গেছি আপনাদের সামনে। খেলা হবে আজকে, ফাটায় খেলবো। ওকে, তো চলেন শুরু করি। লেটস স্টার্ট। ও ম্যান, একটা কাজ করবো, উমর ভাই সবসময় খুব সহকারে একদম Okay. ইউনিক আমার কাজের ধরনের। Ready? 3 3 2 2 1 1 অ্যাকশন। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানির রহিম। চুল আসলো। বাইরে লবণাক্ত লবণাক্ত লাগতেছে। বিষয়টা দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। ভালো রান্না করি। আচ্ছা, এইসব খাবার 2 হাত না লাগাইলে খাওয়া যায় না। অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া 2 হাত এদে, এটা এখন কিভাবে এক হাত দিয়ে আসলে ধরাটা মুশকিল। বাহ, ফার্স্ট টাইম খাইতেছি। হাঁস ফার্স্ট টাইম কিন্তু না। আস্ত হাঁস। ও আচ্ছা, যেটা বলার দরকার, আপনারা কেউ খাইছেন কিনা আস্ত হাঁস? ঠিক আছে না? আমার মনে হয় না। না, আসলে মনে হয় না। আস্ত খাঁটি খায়, একটা সিঙ্গেল হাঁস যদি খাবো না। খাসি আর হাঁস তো মামা, এটা তো এক না। আহ, আর আজকে চাউলটা কিন্তু সেই হয়েছে, হ্যাঁ, একদম পারফেক্ট। ওয়েল কুকড। আমি কিন্তু চিন্তা করছি যে এত এত নরম হবে চিন্তা করি না। ও,
এক ফুড চ্যালেঞ্জের উচিলে কত পরিমাণ যে খাবার তাহলে রুকতে হবে। ভিন্ন ভিন্ন স্বাদ ঢুকতেছে। এটা হবে আমার এন্ডিং। ডান। ওমা আমার মানে এই চামড়াগুলো আছে না, ও এখনো চাওয়াইতেছে, মনে হয় যেন রাবার। আরে ওমা সো আজকের উইনার ইয়েস ইয়েস আর আজকের লুজার হারাইতে থাকবো 2021 সালে খালি। সো পানিশমেন্টে দেখা হচ্ছে। ওকে হাঁস সো গাইস, হাঁস রিয়াদ মাহমুদ খাইলো একটা হাঁস, সাথে ফ্রি একটা বাঁশ। মানে এই হাঁস ভিতরে প্যাক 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 করতেছে আর কি। সো বাই দ্য ওয়ে বাবা এটা এর মতো লাগতেছে, ক্রিকেট বল আছে না, আচ্ছা যেটা বলের মতো লাগতেছে। সো যদিও এটা আমাদের দেশে পেঁয়াজ না, বাইরের পেঁয়াজ, চায়না নাকি জাপানি যে কোনো একটা হবে, কিন্তু জিনিসটা অনেক মারাত্মক, খাইতে মজা কম কিন্তু ঝাঁজ অনেক বেশি। যারা এটা সম্পর্কে জানেন তারা তো জানেনই, যারা বেসিক্যালি হচ্ছে রান্নাঘরে থাকে বা এটা দিয়ে রান্না করছে, কাটাকাটি করছে, তারা জানে যে এই জিনিসটা মানে এটা তেজ কেমন আর কি। কি হয়েছে মানে সাউন্ড আমি এসএমআর ইয়ে করতেছি আর কি। ওরে বাবা, আস্তে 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 আস্তে। সো বাই দ্য ওয়ে আজকে চ্যালেঞ্জ কেমন লাগছে? challenge? কেমন লাগছে কমেন্ট করে বলে দেন। ওহো কি বলতে গেছি, আমি তো ভুলে গেছি। মজা লাগতেছে, মানে তো ভুলে যাবে, ভয়ে তো ভুলে যাবে, এটা স্বাভাবিক। আচ্ছা
যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করে এখনই ফেলেন। subscribe কারণ করে ফেলো। আপনাদেরকে মজা দেওয়ার জন্য, এন্টারটেইন করার জন্য আমরা এতগুলা পানিশমেন্ট নিচ্ছি, আর আপনাদের ক্ষুধা বাড়ানোর জন্য এতগুলা খাবার খাইছি আপনাদের সামনে। সো এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। কি হয়েছে? আমি সাউন্ড দিয়ে মানুষকে মজা দিতেছি, হয়েছে তো। সাউন্ডের ফিউশন ঘটাইতেছি এখানে। ওকে, তো এটা হচ্ছে বড় পেঁয়াজ। এখন আমি এর আগে রান্না করার সময় একটা কাটছি, তো চিন্তা করতেছি এটা জাস্ট দেখানোর জন্য, সব আপনাদেরকে দেখানোর জন্য আর পানিশমেন্টের জন্য এখানে আছে। এটার ভিতরে সম্পূর্ণ খাওয়া তো সম্ভবই না, আচ্ছা। যে কেউ অবস্থা খারাপ হয়ে যাবে। আর কারণ এই জিনিসটা কাটতে গেলে আজকে যে হাঁস রান্না করছি, এটা কাটার পর আমার চোখের পানি এই একদম যে পড়ছে। এটার ভিতরের অংশটা দেখলে বুঝতে পারবেন, এটা বাচ্চাটা খাইতে হবে। এটা ভিতরে একদম ভিতরে থাকে আর কি, কচি জিনিস। বাঁশ বলছি না, বাঁশের কোরমূল না কি জানি থাকে না, একদম ভিতরে রান্না করে। কলি, কোরমূল আমি শুনছি। কোরমূল? ওকে, কি বলে আমি ভুলে গেছি। এখন এটা ও খাবে আর আমি এটা নিয়ে দুষ্টামি করব, আপনার সাথে কথা বলবো, প্যাক প্যাক করতে থাকবো। এটা তো এমনিতে ভাই, এটা কাটতে গেছি আমি, আমার এমনিতে চোখের পানি বেরিয়েছে। এটা খাইলে অবস্থা খারাপ হয়ে যাবে শিওর। খা খা, অনেকদিন কান্নাকাটি করস না, দেখি না। কান্না করলে কেমন, কেমনে খাবো? কান্না করলে তোরা কেমন দেখা যায় দেখি একটু। আচ্ছা, আমি একটু সেফ থাকি কারণ একটু মজা, অনেক মজা লাগতেছে। ছি, এই শীতকাল গেল, শীতকাল আগে দুষ্টামি করতাম, এবার ধোঁয়া বাইরে হতো, কিন্তু এই শীতকালে ধোঁয়ায় বাইরে হয় না মুখ দিয়ে। আরে ভাই, স্মেল অনেক কড়া, খুবই কড়া স্মেল। একসাথে মুখে দিয়ে দে। এটার ঝাঁজ, অনেক এটার প্রচুর ঝাঁজ। ভিতরে চারা উঠে গেছে, বাচ্চা, পেঁয়াজের বাচ্চা উঠতেছে। হ্যাঁ, এইগুলো আসলে আমরা ইয়ে করে দেখা দরকার, দেশে চাষ করা দরকার। আসতে রেডি উঠা। আমিও পরের কোনো পানিশমেন্ট আমি একটু ফালাই দেবো, ঠিক আছে? আপনার সাক্ষী। এমন ঢং করতেছে আমার কাছে, আর্টিফিশিয়াল লাগতেছে। এদিকে চা, দুষ্ট বাতাস, ডার্টি এয়ার। চোখের পানি বেরিয়েছে। আমার দেখায় লাভ নাই। এটা প্রচুর ঝাঁজ, প্রচুর ঝাঁজ। শ্বাস বলছে প্রচুর শ্বাস। রিভার্স করে দেখেন একটু। রিভার্স করে দেখেন, শ্বাস আমি জাল প্রচুর, এটা তো বলবো প্রচুর চার্জ। জাজ বলছি। আর একটু টোন দিমু? না, টোন দেওয়ার দরকার নেই, অনেক টোন দিছিস। টোন দিতে দিতে অবস্থা খারাপ করে ফেলছিস। ওকে, মুখ দিয়ে কি বাইরেছে? তুই এটা শেষ করো। So, আমি এটার মিউজিক ইয়ে করতেছে, আমার একটা গালে দিয়ে দিচ্ছে। এনে বিফ দিয়ে দিব, কেমন? So, by the way, এটা ছিল পানিশমেন্ট। আর আজকে ভিডিও এখান পর্যন্তই। পানিশমেন্ট কেমন লাগছে, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে বলে দিবেন। আচ্ছা, দেখা হবে নেক্সট ফুড চ্যালেঞ্জে। এইরকম কি বলে, হোতা রেহতা হ্যায়, এই ধরনের ফুড চ্যালেঞ্জ চলতেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা থাকবেন, কিপ সাপোর্টিং আস। তো নেক্সট চ্যালেঞ্জে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিন্তু তিনি স্টিল এনে তো ভালো রয়েছে, পেস্ট খায়। না না, চোখের পানি বেরিয়েছে, এটা প্রচুর ঝাঁজ। তো চোখের মানে এমনি বাইরে হয়, এটা ইয়ে দিয়ে দিলি আর কি।